হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো প্রতিবারে আমি বিভিন্ন ব্লগিং ভিডিও করি। আজকে একটু অন্যরকম ভিডিও আজকে নিয়ে আসলাম হচ্ছে ইটিং শো নিয়ে। তো সকাল সকাল খুব মজাদার রান্না করা হয়েছে, যেটা হচ্ছে গরুর জিব্বা। এরপরে যে গরু আমি অল্প অল্প নিয়েছি, এখানে গরুর মাংস রান্না আলু দিয়ে। এরপর হচ্ছে নেহারি। তো এখানে আমি নিয়েছি হচ্ছে 2টা পরোটা, জানি না খাইতে পারবো কিনা। এখানে হচ্ছে একটা নান রুটি। তো চলুন দেখি ইটিং শো নিয়ে, আপনারা দেখতে থাকেন আর আমি খাবো। তো নিহারিটা একটু টেস্ট করে দেখি। আমার মায়ের হাতের নেহারি খুবই মজা। আর ভাবি রান্না করতে হচ্ছে গরুর মাংস। এবার নাড়ি দেখে দেখি। কোরবান আর বেশি দিন নেই, কোরবান আসার আগে আমাদের বাসায় এ পর্যন্ত মনে হয় 2-3 বার নেহারি গরুর মাংস রান্না করছি আমি। গরুর জিব্বা আমি জানি না এত খেতে পারবো কিনা, খাওয়ার চেষ্টা করবো।
আলু তুমি খাবা? পাপার থেকে জিজ্ঞেস করো। নাই মা ওকে দাও তো। জিজ্ঞেস করো। পরোটা পরোটা দি না ওঠে না। এখানে আমি দেখি চা পানি খাবো, বিশ্বাস করতে পারছি না। আমি বাকি পরোটাগুলো চা দিয়ে খাবো। প্রায় হচ্ছে না চট্টগ্রাম। চা দিয়ে পরোটা। আমার খাওয়া দেখে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন আমি কোন জেলার মানুষ। হানিফা খাবা? তুমি খাবা? তুমি বলো না, শুধু বলো। বিশ্বের সর্ববৃহত্তম পর্যটন কেন্দ্র কক্সবাজার, ওটা কোথায়? হ্যাঁ, আমাদের চট্টগ্রামে। দুধ দিয়ে না চা? দুধের সব দিয়ে নে চা, দুধ দিয়ে না চা? দুধের সব দিয়ে নে চা, এবে হইতে মজা। পরোটা দি তোরা বুড়াই বুড়াই চা খায়। তোরা খন আস আর ইডলে পরোটা দিয়ে বুড়াই বুড়াই চা না হলে শান্তি না লাগে। বেলা বিস্কুট দিয়ে চা। বেলা বিস্কুট দিয়ে বুড়াই বুড়াই পরোটা দিয়ে চা, বুড়াই বুড়াই চা লাগে যদি কিছু না হয় তো কি হইব না নইব। আর তোর চা দিয়ে কিছু না কিছু হম করে, কিছু না তাইলে মুড়ি দেওয়া হম করে। এবার হাইনা ভাই বাবা যে এত বড় পরোটা হবে। তো চা খেতে খেতে আমার ব্লগটি এখানে শেষ করছি। তো আমার ফেসবুক পেজে যারা দেখবেন ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলে যারা দেখবেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সকালের ব্রেকফাস্টে এতগুলো খাবার খেয়ে আমার আর কথা বলার কোনো এনার্জি নেই। আপনাদের কাছে যদি আমার আপুর ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক পেজে একটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি
শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর হ্যাঁ, এখন তো করোনার পরিস্থিতি খুবই খারাপ, তো আপনারা সবাই বাসায় থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি থাকবেন। একটু কষ্ট করে মাস্কটা পরবেন। মাস্ক পরে বের না হলে, মাস্ক যদি না পরেন তাহলে সরকার থেকে বাধ্য হতে হবে এরকম লকডাউন দেওয়া। আপনাদের সেনাবাহিনীর দৌড়ানিও খেতে হবে না, পুলিশের দৌড়ানিও খেতে হবে না। আপনারা ঠিক আছে, যদি একটু প্রয়োজন মাস্ক পরতেন আজকে লকডাউনটা দিতে হতো না। আমি রাস্তায় যখন বের হয় একটার মুখেও মাস্ক নাই।